দেখো আজকে 6 দাগের অঙ্ক, 6 দাগের অঙ্ক থেকে হবে। দেখো 6 দাগে কী বলছে, দুটি সংখ্যার অনুপাত 9:7 এবং গসাগু 19 হলে ছোটো সংখ্যাটি কত হবে। অবভিয়াসলি দেখো আমি কি বলেছিলাম প্রথম ভিডিওতে, দেখো ছোটো সংখ্যা যখন অনুপাতের সঙ্গে গসাগু গুণ করবে তাহলে কিন্তু সংখ্যাটাই পাওয়া যাবে। অর্থাৎ এখানে 9 আর 7 রয়েছে, নিশ্চয়ই ছোটো সংখ্যা তোমার এটাই হবে। 7-এর সঙ্গে 19 গুণ করলে তোমার কত হয়, 133 হবে। এর উত্তর কিন্তু 133, এটা করা লাগলো না। আর 133-এর উত্তর চলে আসবে। আর বড় সংখ্যাটি হবে 181, ছোটো সংখ্যাটি হবে 133 এবং বড় সংখ্যাটি 181। অর্থাৎ 19 সঙ্গে 9 গুণ করলে 181 আর 19 সঙ্গে 7 গুণ করলে 133, এটাই উত্তর হয়ে যাবে। ঠিক আছে, এবার দেখো 200 থেকে 300-এর মধ্যে বৃহত্তম কোনো সংখ্যাকে 6, 8, 9 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 5 থাকবে। দেখো অঙ্কটি কী করে করবে, তুমি প্রথমে 6, 8 আর 9-এর লসাগু করবে। 3 দিয়ে দিলাম, 2, 8, 3, আবার দেখো 2 দিয়ে দিলাম, 2, 4, 3। ঠিক আছে, 3, 4, 12, 72-এর লসাগু হবে। ঠিক আছে, এর 72 কিন্তু এর লসাগু। এবার দেখো 72 যদি এর লসাগু হয়, তোমাকে তো 200 থেকে 300-এর মধ্যে সংখ্যাটি বলেছে। তাহলে 72 যদি লসাগু হয়, 72কে যদি 2 দিয়ে গুণ করি তা 144 কিন্তু 144 কিন্তু লসাগু হতে পারে। ঠিক আছে, তো 144কে যদি আমি আবার আমি এটা 72কে 3 দিয়ে যদি গুণ করে দেই, 3 7 21 6 216 হবে, 216। ঠিক আছে, 72কে যদি আমি 3 দিয়ে গুণ করি তাহলে 216 হচ্ছে কিন্তু। অর্থাৎ 216টা কি 6, 8 আর 9 দিয়ে কিন্তু ভাগ করা যাবে। ঠিক আছে, এবার এর সঙ্গে যদি আমি 5 যোগ করে দেই তাহলে তোমার চলে আসছে 221। অর্থাৎ 221 এমন একটি সংখ্যা 200 থেকে 300-এর মধ্যে সবথেকে ছোট সংখ্যা, যেটি 6, 8 আর 9 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 5 ভাগশেষ থাকবে। ছোট সংখ্যা বলেছে কিন্তু, আর প্রশ্নে বলেছে বৃহত্তম সংখ্যা কোনটি হবে। তাহলে 72 হচ্ছে তোমার, 72কে 3 দিয়ে গুণ করলে 216 হয়, আর 4 দিয়ে গুণ করলে হবে 288 হবে। 4 দিয়ে গুণ করলে 288 হবে 72কে কিন্তু। অর্থাৎ 288 যোগ 5, অর্থাৎ 288টা কী হবে, 6, 8 আর 9 এই 3টে দিয়ে কিন্তু ভাগ করা যাবে। আর যদি 5 যোগ করে দেই তাহলে কিন্তু প্রতি ক্ষেত্রে ভাগশেষ 5 থাকবে। অর্থাৎ 293-এর উত্তর চলে আসবে। 293 এমন একটি সংখ্যা, অর্থাৎ 200 এবং 300-এর মধ্যে সবথেকে বড় এটি, যেটি তোমার 6, 8, 9 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ থাকবে। তোমার 293-এর উত্তর চলে আসবে। তারপরের অঙ্কটি কী বলেছে দেখো, তারপরেরই প্রায় একদম সেমই অঙ্ক বলেছে। 400 এবং 500-এর মধ্যবর্তী কোন সংখ্যা 12, 16, 24 দ্বারা বিভাজ্য। 400 এবং 500-এর মধ্যে সে সেম, তোমাকে 12, 16 আর 24 এর লসাগু করতে হবে। এর লসাগু 96 হবে, 96 হবে। দেখো 96 কী করে বললাম, দেখো এই 3টে সংখ্যার মধ্যে সবথেকে বড়ো সংখ্যাটা কি নেবে তোমরা, প্রথমে বড়ো সংখ্যাটি নিয়ে গুণ করতে থাকবে। 24 একে 24, 24 দিনও 48, তো 48, সরি এখানে 48 হবে। এর লসাগু তোমার 48 হবে। যখন দেখবে প্রথম সংখ্যাটিকে গুণ করতে থাকবে, দেখো প্রথম যেই তোমাদের গুণ করতে করতে প্রথম দেখো 24 একে 24, 24 একে 24 যদি হয়, দেখো 12 দিয়ে ভাগ করা যায় 24টাকে, আর 24 দিয়েও যায় কিন্তু 16 দিয়ে যায় না। কিন্তু 24 দিনে যখন 48 নেবে, দেখো 24 দিয়েও ভাগ করা যাচ্ছে, 16 দিয়েও ভাগ করা যাচ্ছে, 12 দিয়েও ভাগ করা যাচ্ছে। সুতরাং 48টা তোমাদের লসাগু হয়ে যাবে। তো তোমাকে বলেছে কত, 400 থেকে 500-এর মধ্যবর্তী সংখ্যা। 400 থেকে 500-এর মধ্যবর্তী কোন সংখ্যাটি তোমাদের 12, 16, 24 দ্বারা বিভাজ্য। দেখো 448টা কিন্তু 12, 16 আর 24 দিয়ে ভাগ করা যাবে। তাহলে দেখো
48টা কিন্তু 120 দিয়ে ভাগ করা যায় না। 130টা যায়, ভাগ করা যায় না। 410টা যায়, তাও যায় না। কিন্তু 480টা কিন্তু 48 দিয়ে ভাগ করা যায়। তাহলে 480 তোমাদের এটা উত্তর হয়ে যাবে। আর দুটি সংখ্যার গসাগু 20, তাদের অনুপাত 3 এবং 4, তাদের যোগফল কত? কি বলেছি প্রথমে, যখন এরকম অঙ্ক থাকবে গসাগু গুণ অনুপাতের গুণফল সমান সমান সংখ্যা দুটি পাওয়া যাবে। গসাগু 20, অনুপাত কত 3 আর 4, তার প্রথম সংখ্যা কত হবে? প্রথম সংখ্যা 3 × 60, আর তারপরের সংখ্যা হবে 4 × 80। দুটো সংখ্যা পেয়ে গেলাম আমি, 60 আর 80, অর্থাৎ এর যোগফল কত হবে? 140। এর যোগফল হবে, তো উত্তর কত? 140। এই তোমাদের এটাই উত্তর হবে, 140। বোঝা গেল? তারপরে অঙ্কটি কি বলছে দেখো, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে ক্ষুদ্রতম কোন সংখ্যা যোগ করলে যোগফল 6, 8, 10, 15 দ্বারা বিভাজ্য। বলছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফলটি 6, 8 ও 15 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা দেখো, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কোনটি? 1-এর পিঠে 4টে শূন্য, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। ঠিক আছে, এবার তোমাদের করতে হবে কি দেখো, 6, 8, 10, 15 এর লসাগু বের করতে হবে। এর লসাগু বের করবো সেম সিস্টেম, এইভাবেই করবে তোমরা। প্রথমে দেখো 2 দিয়ে গেল, 3, 4, 5, তারপরে দেখো 5 দিয়ে গেল, 3, 1, 3, তারপরে দেখো আবার 3 দিয়ে গেল, 3, 4, 1, 1, তাহলে লসাগু কত হলো? 3 × 5 = 15, 15 × 30, 120 এর লসাগু হলো। এর লসাগু কত হলো? 120। তো এবার দেখো 120টা তোমাদের 1000 দিয়ে ভাগ করতে হবে। 1000 বলছি, 10,000টাকে 120 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে দেখো 120 দিয়ে যদি ভাগ করি তো 8 দিয়ে যাচ্ছে, 8 দিয়ে যদি যায় তো দেখো 8 দিয়ে যদি যায় তাহলে 800, 960 হচ্ছে, 960। তাও 400 থাকছে। এবার দেখো 400টাকে 120 দিয়ে ভাগ করলে কত দিয়ে যাচ্ছে? এটা যাচ্ছে তোমাদের দেখো 3 দিয়ে যাচ্ছে, 3 × 36, 360, তাও কত থাকছে? 40 থাকছে। তাহলে আমি একটা জিনিস বলতে পারি, 10,000 থেকে যদি আমি 40 বিয়োগ করে দিই, 40 বিয়োগ করলে কত হচ্ছে? 0, 6, 9, 9, 9,960 সংখ্যাটা কিন্তু তোমাদের 6, 8, 10, 15 দিয়ে কিন্তু ভাগ করা যায়। ঠিক আছে, 15 দিয়ে কিন্তু, তাহলে এই 4টে সংখ্যা দিয়ে কিন্তু 9,960টা কিন্তু ভাগ করা যায়। তাহলে যেই আমি এখান থেকে আমি 120 যোগ করে দেবো আবার, তাহলে কিন্তু সেই সংখ্যাটাও কিন্তু এই 4টে দিয়ে ভাগ করা যাবে। তাহলে সেই সংখ্যাটি কত হবে তোমার? সেই সংখ্যাটি হয়ে যাবে দেখো 0, 8, 0, 10,080। 10,080 সংখ্যাটি কিন্তু 6, 8, 10, 15 দিয়ে কিন্তু ভাগ করা যায়। অর্থাৎ দেখো 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত ছিল? 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তোমাদের 1-এর পিঠে 4টে শূন্য ছিল। এবার এর থেকে কত বেড়েছে তোমার? 80 বেড়েছে, অর্থাৎ 80 যোগ করতে হয়েছে আমাকে। 80 যোগ যদি করা হয় তাহলে 6, 8, 10, 15 দিয়ে কিন্তু সেটি ভাগ করা যাবে। তাহলে এখানে উত্তর দেখো 80 তোমাদের যোগ করতে হয়েছে, 80 যোগ করতে হবে। বোঝা গেল অঙ্কটি?